মা মা হ্যাঁ রে। চিকেন এনেছি। ভালো করেছিস। এই তো বড় বড় ঠ্যাং। কি বৈশাখী চিকেন হ্যাঁ নাকি? হ্যাঁ বৈশাখী চিকেন নতুন ভাবে চিকেন রেসিপি। আঁচ জ্বালিয়ে কড়াই বসিয়ে তেল দিয়ে প্রথমে পেঁয়াজ কুচির বেরেস্তা বানিয়ে নেব। চিকেনে নুন হলুদ লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব এবং তেলে চিকেনগুলো 7 মিনিট ভেজে তুলে নেব। এদিকে মশলাগুলো বেটে নেব। কড়াইতে তেল দিয়ে দেব। মিক্সিতে বেরেস্তা কিশমিশ কাজু টক দই দিয়ে পেস্ট বানিয়ে নেব। কড়াইতে তেলে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আদা রসুন বাটা দিয়ে ভেজে মশলা পেস্টটা দিয়ে ভেজে নুন হলুদ লঙ্কা বাটা দিয়ে কষিয়ে বাটিতে গরম দুধে কেশর মিশিয়ে মশলার সাথে মিশিয়ে চিকেনগুলো দিয়ে সবগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে তেল ছেড়ে এলে জল দিয়ে দেব। শেষে গরম মশলা বাটা এবং ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই রেডি বৈশাখী চিকেন। বাবুরে ভাত বেড়ে নিয়েছি, চলা। বৃষ্টির রাতে গরম ভাতে সাথে জমে উঠো বৈশাখী চিকেন সপরিবারের পাতে। দারুণ।